রিকমেন্ড করে আমি আগে সেটা। সো ইউ নো বন্ডিং অয়েলের কাজ হচ্ছে অ্যাজ লাইক আ সিরাম। Okay, I got everything. Let's pump. বেশি বের করে ফেলছি, this is so expensive. So চলো আমি একটু চুলে অ্যাপ্লাই করে আসি। আমি ইন্ট্রো দিতে ভুলে গেছি। What's up everyone, welcome back to another brand new not makeup video. It's all about hair care routine and hair care product নিয়ে আমি একটু কথা বলবো। এটা আমি কিনছি অনেকদিন হয়েছে, বাট আমি এটা একটা ভিডিও মেক করবো বলে আমি এখন পর্যন্ত আনবক্স করি নাই। ভিডিও মেক করার জন্য আমি ওয়েট করতেছিলাম কবে আমি ভিডিও মেক করার টাইম পাবো, আমি কবে আনবক্স করবো, কবে ইউজ করবো। ও মাই গড, it's a long time. Okay, so this is what Olaplex, and আমি just Olaplex এর শ্যাম্পু and কন্ডিশনার এই দুইটা বাকি রাখছি, আর বাকিগুলো এখানে আছে আই গেস। এন্ড এগুলো ছাড়াও যদি আর এক্সট্রা কোনো আইটেম থেকে থাকে থাকলে থাকছে, আমার কাছে নাই। আমার এগুলো কিনা সামর্থ্য হয়েছে, ওগুলো কিনা সামর্থ্য হয় নাই। ইটস ওকে। এখানে হচ্ছে নাম্বার 3, নাম্বার 9, নাম্বার 6, নাম্বার 7 চারটা প্রোডাক্ট আছে, and I'm gonna talking about these 4 kinds of like serum, bond protector, hair protector, and bonding oil and bond smoother. It recommends the first step will be bond 9. So let's go to the bond 9. Look, this is number 9 and it smells wow, refreshing. I think so it refresh your mind as well your hair. The second step is bond smoother. Okay, so this is bond smoother. Look, Olaplex number 6. Okay, so it works like a bond freezer. তোমাদের bond তোমরা just সারানোর পর যদি কেউ চুল কার্ল করার পর এটা ইউজ করলে তোমাদের চুলগুলো ফ্রিজ হয়ে থাকবে, লাইক হচ্ছে এলোমেলো হবে না। এভরিথিং হ্যাজ ইজ ডিফারেন্ট ওয়ার্ক, বাট তারা একটার সাথে কানেক্টেড। তুমি চাইলে জাস্ট এটা কিনতে পারো, আর এটা কিনতে পারো, আর এইটা ছোটটা কিনতে পারো, বাট সবগুলোই কিন্তু তোমার হেয়ার বন্ডের উপরই কাজ করবে, ঠিক আছে? বাট হেয়ার বন্ডের উপর কাজ করা ছাড়াও এটার সবগুলোরই আরেকটা কাজ থাকে। যেমন নাম্বার 9 যেটা, সেটা হেয়ার বন্ড প্রোটেক্ট করা ছাড়া আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে ওয়ার্কস লাইক হেয়ার সিরাম। অ্যান্ড নাম্বার 6 যেটা, এটার হেয়ার বন্ডেরও কাজ করবে, অ্যান্ড ইট ওয়ার্কস লাইক হেয়ার ফ্রিজিং। দেন দে সেড অ্যাড শাইন। হোয়াট গিভস ইউ শাইন? অনলি দিস রেকমেন্ড, ইট গিভস ইউ ম্যাক্সিমাম শাইন, যতটুকু শাইন দেওয়া পসিবল। তারপর হচ্ছে সফটনেস, কালার, ভাইব্রেন্সি অ্যান্ড হিট প্রোটেকশন ইন জাস্ট আ ফিউ ড্রপস। একটা ফিউ ড্রপসের মধ্যে তুমি এখানে সফটনেস পাবা, কালার ভাইব্রেন্ট চলে আসবে তোমার মধ্যে, অ্যান্ড অ্যাজ এ হিট প্রোটেক্টর। অ্যান্ড বিকজ আমি আমার হিট প্রোটেকশনের জন্য অ্যাজ এ হিট প্রোটেক্টর আমি ট্রাস্ট মি এটা ইউজ করি। বাট look at their size. এটা তোমাকে হিট প্রোটেকশন দিবে, কালার ভাইব্রেন্ট দিবে, সফটনেস দিবে, শাইন দিবে, অল ইন ওয়ান, জাস্ট ওয়ান। বাট আমি এক একটার জন্য এক একটা প্রোডাক্ট কিনছি, বাট এটার মধ্যে সব আছে, অল ইন ওয়ান আছে, ভাবা যায়। দিস ইজ হেয়ার প্রোটেক্টর। তোমরা এটাকে স্কাল্পে ইউজ করতে পারবা। তোমাদেরকে আমি বাকি যে 3টা দেখাইছি, দিস ওয়ান and this one, এই 3টা কিন্তু তোমরা স্কাল্প ইউজ করতে পারবা না, বাট এটা তোমরা স্কাল্প ইউজ করতে পারবা। They recommend to use it in the scalp and just for 10 minutes. I will gonna give you one more video after using this. Okay, now I'm gonna start it with my shampoo, what I use 3 days in week. This is my shampoo. I use 3 times a week. এটা হচ্ছে থাইল্যান্ডের একটা শ্যাম্পু। এটা আমি আজকে 2 বছর ধরে ইউজ করতেছি। আমার এটা শেষ হয়ে গেলে ইনফিনিটিতে যাই, ওদেরও যদি শেষ হয়ে যায় এটা আমরা অর্ডার করে আসি যে এটা আনবেন, এটা আমার লাগবে। নেক্সট পার্ট ইজ কন্ডিশনার। ইট ইজ ওয়ান কাইন্ড অফ
কেরাটিন ট্রিটমেন্ট, এটা জাস্ট আমি হচ্ছে 1 মিনিট রেখে তারপর ওয়াশ করে ফেলি। এটা হচ্ছে আমার হেয়ার অনেক স্মুথনেস আনে। এটা অনেক বড় বোতল। আমি ফার্স্টে আমি এটা যখন কিনছি তখন আমি ভাবছিলাম এটা যখন আমি কিনছি ফার্স্টে তখন আমি ভাবছিলাম এটা পুরোটা ভরা। বাসায় এসে যখন খুলে দেখি নিচে একটুখানি। হোয়াট এভার, আই ইউজ বোথ অ্যাজ আ কন্ডিশনার। মাঝে মাঝে দেখা যায় যদি আমি বাইরে যাই তখন আমি এটা ইউজ করি, বিকজ এটা হচ্ছে অনেক থিক আর ওইটা হচ্ছে লাইট ওয়েট ছিল। সো ওটা আমি নর্মাল ইউজ করি, আর এটা কোথাও বাইরে গেলে দেন ইউজ করি। দেন আমি আসবো হচ্ছে হেয়ার সিরামে। এটা আমার শেষ হয়ে গেছে, নিচে অল্প একটু আছে। এটা আমি রেগুলার ইউজ করি আফটার টেকিং শাওয়ার, বিকজ আমার এই দামি বান্দা আগে ছিল না, দামি বান্দা নতুন আসছে। এটা আমি কিনছি বলতে আমি এটা অর্ডার করছি আরও অনেকদিন আগে বলতে আমি এটা অক্টোবর অর্ডার করছি। আমি পাইছি হচ্ছে জানুয়ারিতে। লাইক হচ্ছে আমি এটা সেলে কিনছিলাম। তো তারপর হচ্ছে আমি এটা ইউজ করি অলওয়েজ অ্যাজ মাই হেয়ার সিরাম। তারপর আমার হেয়ার ভলিউম করার জন্য আমি এটা ইউজ করি। এটা তোমাদেরকে এক্সট্রা ভলিউম দিবে। চুল কাল করার পরে জাস্ট এটা স্প্রে করবা, এক্সট্রা ভলিউম করবা। অনেক সময় আমার হেয়ারে আমি অয়েল ম্যাসাজ করার পর শ্যাম্পু করে আসি, তারপরও দেখি যে আমার হেয়ার থেকে অয়েল যায় না অনেক সময়। আমি জানি না কেন, মেবি আমার শ্যাম্পু করা হয় না, আর আমি অনেক ফাস্ট শ্যাম্পু করেই ধুয়ে ফেলি, রাখি না। জাস্ট দিছি, একদিক দিয়ে আমি শ্যাম্পু দিচ্ছি আর একদিক দিয়ে আমি আমার হেয়ার ওয়াশ করতেছি মেবি এটার কারণে। সো দেন আই নিড দিস হিট প্রোটেক্টর। এটা হচ্ছে হেয়ার কার্ল করো মেশিন দিয়ে, যখন তুমি এক্সট্রা হিট দিবা সো তখন হচ্ছে তোমাকে এটা ইউজ করতে হবে। অ্যান্ড এটা বলে দিছে এটা হচ্ছে তোমার এখানে দেওয়া আছে 230 ডিগ্রি পর্যন্ত এটা হিট প্রোটেক্ট করতে পারবে। অনেক সময় আমরা করি কি মেশিনে থাকে, অটো মেশিনগুলোতে না, যেগুলোতে পাওয়ার বাড়ানো যায় আর পাওয়ার কমানো যায় সেগুলোতে থাকে 250 260ও থাকে। সো যখন তুমি 250 ইউজ করবা তোমার হিট কার্ল আর স্ট্রেট করার জন্য, সো ওটা তখন তোমার এটা দিলে কাজ হবে না, বিকজ এটা বলেই দিছে এটা সর্বোচ্চ 230 পর্যন্ত তোমার হিট প্রোটেক্ট করতে পারবে। আই ইউজ বোথ ফ্রম ট্রাস্ট-মি। দিস ইজ ওয়ান হিট প্রোটেক্টর অ্যান্ড দিস ইজ ওয়ান ড্রাই শ্যাম্পু। তোমরা যদি এই যে এটা দিয়ে আমি কালকে কার্ল করছিলাম, যদি এটা দিয়ে করো তাহলে হচ্ছে তোমাদের এটা ইউজ করা লাগবে না। আর যদি তোমরা ওই যে মেশিন দিয়ে করো তখন তোমাদের অবশ্যই এটা ইউজ করা লাগবে, মাস্ট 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 মাস্ট। ওকে, দেন আমি জাস্ট একটা দেখাবো। এটা আমি খাই বলতে অনেকদিন খাই না, আবার মাঝে মধ্যে খাই, আবার খাই না, আবার খাই, আবার খাই না, আবার খাই। ওকে, সো দিস ইজ, এটা হচ্ছে একটা গামিস 2500 mcg বায়োটিন, একটা গামিস। এটা হচ্ছে ফর হেয়ার, নেল অ্যান্ড স্কিন, তিনটার জন্য এটা কাজ করবে। অ্যান্ড দিস ইজ ফ্রম স্ট্রবেরি ফ্লেভার। এটার অনেক ধরনের ফ্লেভার আছে, বাট আমি স্ট্রবেরি ফ্লেভারটা নিছি। সো নাইস, চকলেটের মতো খেতে পারো, বিকজ আমার খাইতে মন থাকে না। এটা আমি নিছি, অনেকদিন হয়ে গেছে। তোমার হেয়ার যদি 2 মাসে 1 ইঞ্চি লম্বা হয়, আর তুমি যদি চাও যে 2 সপ্তাহে 2 ইঞ্চি লম্বা করতে, টেক দিস। আমি এটা খাইছি, এটা আমার খালি বোতল, আর এটার মধ্যে আছে, এটা আমি খুলিও না, এটা হচ্ছে ইনটেক, এটা আমি খাবো, পরে খাবো। এখন আমার চুল যা লম্বা হয়েছে, আর দরকার নেই লম্বা হওয়ার। এখন আমি কাটার প্রিপারেশন নিচ্ছি, হোয়াট এভার। সো ইট ওয়ার্কস লাইক আ ম্যাজিক। তোমাদের হেয়ার লাইক হচ্ছে নাইট মেয়ারের মতো গ্রো করবে যদি তোমরা এটা খাও, ইউনো। এটার কোনো সাইড ইফেক্ট নাই অ্যাজ ওয়েল। এটা তোমাদেরকে অনেক বেনিফিট দিবে। তোমাদের হেয়ার ফল কম হবে। সেকেন্ড হচ্ছে হেয়ার গ্রোথ অনেক বেশি হবে, লাইক ওভারনাইট গ্রো করবে এটা যদি তোমরা খাও। সো ইয়া, অ্যান্ড আমি এটার আরও 2টা বোতল খাইছি। এটা 3 নম্বর বোতল, অ্যান্ড এটা হচ্ছে 4 নম্বর বোতলটা রেখে দিছে আমার স্টকে। এটা অ্যাকচুয়ালি এরকম অনেক ধরনের আছে, বাট আমার কাছে এটা ভালো লাগে বেশি। আমার চুল যা লম্বা হয়েছে, আমার আর লম্বা করার দরকার নাই। আমি তোমাদেরকে একটু রেকমেন্ড করবো, তোমরা যদি চাও যে তোমাদের হেয়ার ওভারনাইট গ্রো করবে, যদি চাও তাহলে হচ্ছে তোমরা এটা নিতে পারো।
So that's it. So here is my video, and I will give you another video with this product in future. And কবে দিব আমি জানি না, আমি নিজেও জানি না আমি এটা কবে দিব, বাট আমি জাস্ট এটা আনবক্স করছি আর আমি আগে কি ইউজ করতাম আমার হেয়ারে আমি জাস্ট ওইগুলা দেখাইছি। সো টাটা, বাই বাই।